यशोदा जी ने कृष्ण को अपने प्रेम से उखल में बांध दिया। उनका ऊपर नीचे बाहर भीतर नहीं है, तो भी प्रेम से बंधन स्वीकार कर लेते हैं। कृपया शिव से बंधन, ऐसी भगवान की अद्भुत कृपा है। वो किसी के द्वारा पराजित नहीं होते, किंतु यशोदा मैया गोपियों के प्रेम के आगे दिख जाते हैं, उनके अधीन हो जाते हैं, उनकी वश्यता स्वीकार करते हैं। ऐसे भक्तों के पीछे चलते हैं जो उनके चरण की धूलि उनके सिर पर न पारे हम निर्वत्य सब। मैं गोपियों का ऋण जन्म जन्मांतर में नहीं चुका सकता। ब्रह्मा जैसी आयु होती इसी महीने, इसी महीने में इंद्र की पूजा बंद करके और गिरिराज गोवर्धन की परिक्रमा का अन्नकूट चालू हुआ। इंद्र ने क्रोधित होकर के मुसलमान वर्षा बरसाए 7 दिन तक, किंतु गोपियों का और गोपों का गायों का कुछ भी नहीं बिगड़ा। कानी उंगली पर 7 दिन तक पर्वत को उठाया। इसी तरह से कंस को इसी महीने ने मारा और कुंभ जी इसी महीने ने मथुरा से गए थे नंदगांव और कृष्ण बलदेव को ले आए, उनको उत्साहित देकर के, और कृष्ण ने उनको मारा था। आजकल में ही मथुरा में कंस वध होने वाला होगा। इसी महीने में गोपाष्टमी हुई। गोपाष्टमी तो एक बछड़ों को लेकर के लोगों को चराने के लिए गए, ये वृंदावन में हुआ। और नंदगांव में जब गए वही बछड़ियां और बछड़े बड़े हो गए तो उनको चराने के लिए। इस महीने में हम देखते हैं कि जितने भी भगवत परिकर हैं इसी महीने में या तो आविर्भूत हुए हैं या तिरुभाव चुका हुआ है। देखते हैं हमारे गुरु महाराज जी इसी महीने के प्रथम दिन पूर्णिमा के दिन ही में उनका तिरुभाव महोत्सव। इसी महीने में भक्ति मेहता स्वामी जी जगत के में प्रचार करने वाले, इसी महीने में कल भी उनका विरह तिथि है। भक्ति प्रमोद पुरी महाराज जी का इसी महीने हुआ। परम पूज्य पाद प्रपूज्य चरण सिद्धांत स्वामी महाराज जी का और हमारे पूज्य पाद सिद्धांति महाराज जी का इसी में। इस प्रकार से हम देखते हैं कि समस्त महापुरुषों का भी आविर्भाव इसी महीने में। हमारे परम पूज्यपाद बामन महाराज और त्रिविक्रम, प्रथम वर्ष में त्रिविक्रम महाराज जी और द्वितीय वर्ष में बामन महाराज और प्रकट हुए। उनकी तिथि आज है बामन महाराज की और त्रिविक्रम महाराज, एक ही दिन में किंतु एक वर्ष का अंतर। पहले गुरु महाराज जी के पास में बामन महाराज जी संतोष नाम 12 वर्ष की उम्र में, करीब 8.5 से 12 8.5 साल के उम्र में ही उनकी मैया उनको दे गई गुरु जी के यहाँ। ये इस लड़के को मैं सौंप रहे हूँ, आप इसको भगवत भक्ति में लगाए। कितने सौभाग्यवान, उनकी मैया भी प्रभुपाद जी की शिष्य, तो उन्होंने दे गए। गुरु महाराज जी कहते थे एक उनको भक्ति विनोद इंस्टीट्यूट में भर्ती कर दिया, बड़े तीव्र बुद्धि के, एक बार कुछ सुन लेते उनको याद हो जाते। गुरु महाराज जी करते थे जैसे तुम एक श्लोक याद करेगा तो एक लेमन जूस दे। तो बामन महाराज जी संतोष एक दिन में न जाने 8, 10, 12 श्लोक याद कर दे। गीता का सब श्लोक याद मुखल, श्रीमद भागवत के जितने प्रधान प्रधान श्लोक सब गौड़ीय कंठा मुखल, वो गौड़ीय वेदा ये गौड़ीय मठों के ये
डिक्शनरी कहलाते हैं। गुरु महाराज जी कोई श्लोक भूल जाते तो उनको याद कराते। गुरु महाराज जी ने श्लोक नहीं युक्ति तर्क दर्शन शास्त्र में बोलते थे, अद्भुत विद्वान थे। बामन महाराज जी प्रथम से ही बड़ी सेवा, गुरु सेवा का आदर्श दिखलाया। किसी कारण से प्रभुपाद के बहुत से 40 शिष्यों को मर्डर केस में झूठ मूठ का फंसाया गया। उसमें बामन महाराज जी रसोई सबके लिए बनाते, वकील के पास में जाते, फिर जेलखाने में जाते, उनको भोजन तोजन सब कराते। इस तरह से सब सेवा, जब तक थे बामन महाराज जी गुरु महाराज जी की बहुत सेवा। उनके बाद में हम लोग आए, हमारे बाद में और दूसरे आए। तो विक्रम महाराज जी भी वैसे, वो बामन महाराज जी के बाद में आए आए। वैवाहिक जीवन था, विवाह पत्नी पत्नी छोड़ करके, सब घर बार नौकरी चाकरी सब छोड़ करके चले आए और किस प्रकार से गुरु जी की सेवा की। हमको मुझे और पूज्य पाद बामन महाराज जी को बच्चा समझते थे। गुरु महाराज कोई काम का भार होता था, विशेष करके प्रचार का कहीं जाने का, और तो पूज्य पाद त्रिविक्रम महाराज को वो भरोसा करते, उनको करते थे जाओ ये काम करके ले आओ। और वो पहले कहते थे ये यदि नहीं होगा तो क्या होगा। गुरु महाराज जी उनको कहते थे तुम सोच विचार करके जैसा हो वैसा। इन दोनों की सेवा अद्भुत थी। जगत में हम देखते हैं गुरु सेवा का आदर्श इन लोगों ने स्थापित किया, विशेष करके पूज्य पाद बामन जी। एक बार बामन महाराज जी प्रेस में प्रूफ करने के लिए मशीन में दे रहे थे, हाथ चला गया और हाथ थोड़ा सा यहाँ से कट गया, रक्त बहने लगा। गुरु महाराज जी रोने लगे और उनको कलकत्ता मेडिकल हॉस्पिटल में ठीक करा करके तब फिर लाए। अभी हमारे यहाँ उनके प्रधान शिष्य श्री भक्ति वेदांत परिव्राजक महाराज जी है, वो उनकी विशेषताओं को बोलते हुए उनके चरणों में पुष्पांजलि प्रदान करेंगे। By this Sadhya Ras, it was established that the best of all the gopis is Radhika herself. The other gopis admitted when they saw the footprints of one gopi with Sri Krishna, Haniradita Nunam Bhagawan Hari Iswaro. Therefore, this is proof that she is the best of all the gopis. There are so many lessons in Ras Lila, which went for one night at Lord Brahma. In this month of Kartik, Madhya Soda bound Sri Krishna, who has no inside, outside, up or down. He is unlimited and never conquered or controlled by anyone or anything. But he accepted the loving, he accepted being controlled by Madhya Soda. He himself is begging for the love of and affection of the gopis and admitted, I cannot repay your loving service, na pariyam, the individual something. In this month, Krishna stopped the puja of Indra, and for 7 days he lifted Govardhan on his
pinky finger of his left hand, and the rain sent by Indra could not harm any Brijbasi. And this month, Akrura, on the invocation of Kamsa, came to Nandagaon and took Krishna to Mathura. And on the Dasami Tithi, on this month, Krishna killed Kamsa. In this month, there were the two Gopastamis. The first was in Vrindavan with the small calves, and the second was with the, when those calves had grown up in Nandagaon. We see in this month either the appearance or disappearance of so many of the eternal associates of the Lord. Especially this month is the disappearance of Sri Bhakti Vedanta Swami Maharaj, who preached around the world. Srila Bhakti Pramod Puri Maharaj. Srila Padma Gurudev also, he had disappeared on the first day. Srila Siddhanti Goswami Maharaj. Pujapad Bhakti died on Mara Maharaj. All appeared. Srila Srila Maharaj. All appeared or disappeared in this month. So, therefore, also this year, this day, even though there is 1 year difference between the disappearance of Srila Bhaktivinoda Chirika Maharaj and Srila Bhaktivinoda Baba Maharaj, Srila Bhaktivinoda Chirika Maharaj left 1 year earlier than Srila Baba Maharaj. His name was Santosh, and at the age of only 8 and a half, his mother donated him to Padam Gurudev and asked him, please engage him in the service of Bhagawan. Never how fortunate he was. Srila Balamaraj's mother was a disciple of Sri Bhakti Siddhanta Saraswati Thakur. Amili Paramagurudev put him in the Bhakti Vinod Institute and said, if you learn a verse every day, I'll give you one toffee. So every day he would learn 8 or 10 verses and distribute the toffees to the other boys. He was called the Dictionary of the Gaudiya Math. If he would see anything once, he would remember and never forget. He knew the whole Gaudiya Kantaha and all the major verses of the Srimad Bhagavatam. Srila Paramagurudev would not use verses so much, mainly philosophy and logic. But Srila Balamaraj, he was the ideal seva of the spiritual master. In the early days when Paramagurudev left Gaudiya Math and began his own mission, at that time 40 disciples of Srila Bhakti Siddhanta Saraswati Thakur were implicated in a false murder case. At that time, Sajan Sevak Brahmachari, he was doing all the cooking, serving the Thakurji, washing the pots, taking prasad to the Vaishnavas in jail, arranging for the court case. So he did so much ideal Vaishnava seva. So the Bhaktivinoda Chirika Maharaj came afterwards. He was married with children and business and everything, but he left everything completely and took full shelter of our Param Gurudev. Srila Padam Gurudev considered Srila Balamaraj and Gurudev to be like small children, therefore he did not give them so much responsibility. But he used to say to Srila Chirika Maharaj, you do everything. In fact, Srila Padam Gurudev used to say, if it wasn't for Chirika Maharaj, I don't know what would happen. Therefore, whatever you think best, you would do. Therefore, he was so much, we cannot explain how much seva they did for Padam Gurudev. One time, Srila Balamaraj's hand was caught in those old-fashioned printing presses, and some of his finger was cut off. And Padam Gurudev was weeping at that time and took him to the hospital in Calcutta. So now we'll hear from the first disciple of Sri Bhaktivinoda Balamaraj, which is Pari Rajakumar. Thank you.
মহারাজের
আনুগত্যে আমরা দেখছি এক লাইনে যখন আমরা বসতাম মহারাজেশ্বর দেখতেন কে কোথায় বসছে দেখলেন যে সিনিয়র জুনিয়র যারা যেরকম আছে সেই রকম ভাবে আমাদেরকে শাসন করে বলতেন খবরদার যারা একদিন আগে মঠে এসেছে তাদেরকে সম্মান তোমরা দেবে তাকে আগের থেকে বসবার জন্য ব্যবস্থা করে দেবে তারপর তোমরা লাইন করে বসবে এই হলো আদর্শ পারমার্থিক জীবনে এই সমস্ত আদর্শ যদি আমরা পালন না করি গুরুমার বলতেন তাহলে আমরা কিসের মঠবাস মঠবাসীর পরিচয় কোথায় যেমন অনেক জায়গায় লেখা থাকে না যে আপনার ব্যবহারেই আপনার পরিচয় সুতরাং আমাদের ব্যবহার পারমার্থিক ব্যবহার যদি সেই রকম বৈষ্ণব চিন্ত না হয় তাহলে আমাদের মঠবাস কিসের আমরা বৈষ্ণব কিসের গুরু মহারাজ বলতেন এই জন্য খুব সাবধান তোমরা সবাইকে সম্মান দেবে গুরু মহারাজের জীবনের মধ্যে বলছেন জীবনের মধ্যে তিনি বলছেন যে দেখো সুন্দরবনে তিনি গিয়েছেন গুরু মহারাজের সঙ্গে আমিও যেতাম আরো অনেক প্রভুরা যেতেন গুরু মহারাজ খুব হাঁটতে পারতেন লম্বা লোক তো এই জন্য খুব হাঁটে ওনার সঙ্গে আমরা পিছনে আমরা বেডিং নিয়ে যেতাম আর উনি এই দণ্ড নিয়ে চলে যেতেন আগে আগে আমরা পিছনে পিছনে যেতাম গুরু মহারাজ বলতেন যে দেখো এই সুন্দরবনে আসতে গেলে এখানে দুই তিন জোড়া জুতো নিয়ে আসতে হবে আলাদা করে ব্যাগের মধ্যে কারণ কখন যে ফিটে ছিঁড়ে যাবে তার ঠিক নেই সুতরাং আমি তখন এই জুতো সিলাই করা একটা শুজ আমি কিনে নিয়ে শুধু নিয়ে চলে যেতাম মাঝে মাঝে সিলাই করে ওটা চালানো হতো একদিন বৃষ্টি হয়েছে খুব বৃষ্টিতে একদম খুব গরিব মানুষ সবাই নিমন্ত্রণ করে নিয়ে যান গুরু মহারাজকে তা ওনারও কি ইচ্ছে হয়েছে তা গুরু মহারাজকে বলছেন গুরু মহারাজ আমার বাড়িতে আপনি একটু সেবা তৈরি করতেন বলছে হ্যাঁ করবো কবে বলছে আপনি বললো ঠিক আছে সবাই বলছে ওখানে আমার অনন্ত প্রভু বলে একজন ছিলেন গ্রীন ভক্ত তিনি বললেন যে না না মহারাজ ওর বাড়ির গরিব মানুষ একখানা ঘর কোনোরকম ভাবে ভাঁজেরা তো ওর বাড়িতে কিভাবে আপনি সেবা করবেন বলে না না আমি কথা দিয়েছি যাব তা উনি বলে আপনি কিছু ব্যবস্থা করবেন সামান্য একটু ব্যবস্থা করবেন একজনকে আমাদের কাউকে পাঠিয়ে দিলেন উনি গিয়ে রান্না করলেন আর গুরু মারলেন এমন সময় গুরু মহারাজ যাবেন সেই সময় বৃষ্টি এসে গেল তা সবাই বলছেন যে গুরু মহারাজ এই কাদার মধ্যে আপনি যাবেন কি করে যে আমি কথা দিয়েছি আমি যাব সুতরাং এখন বাধ্য হয়ে আমরা সবাই চললাম গুরু মহারাজ গিয়ে ঘরগুলো সুন্দরবনের ঘরগুলো একদম খুব নিচু একদম নিচু হয়ে এরকম ভাবে ঢুকতে হয় ওই ভাবে ঢুকে তিনি সেখানে গেলেন আর আমরা ওখানে শিখতাম বললাম এই জন্য গুরু মহারাজ তিনি অমানি মারদ সবারই তিনি সম্মান রাখতেন এবং সবাইকে তিনি সম্মান দিতেন এটি তিনি আদর্শ এই জগতের মধ্যে শিক্ষা দিয়েছেন এমন সময় এক এক সময় তিনি চুষ্টেতম ছিলেন তিনি প্রেস তিনি দেখাশোনা করছেন সেই সময় গুরু মহারাজের প্রচন্ড জ্বর 102 জ্বর এমন সময় পরম গুরু মহারাজের গুরু ভাই সেখানে কয়েকজন গিয়ে ওখানে হাজির পরম গুরু মহারাজ ডাকছেন সন্তোষ সন্তোষ এখন শুয়ে থাকার সময় বৈষ্ণবরা এসেছে ওদের রান্না কর গুরু মহারাজ কিছু বলেন নাই চুপচাপ দিয়ে রান্না করে ওদের পরিবেশন করে খাইয়ে দিলেন ওরা চলে গেলেন তারপর পরম গুরু মহারাজ বলছেন কি হয়েছে তোমার দেখবেন যে প্রচন্ড জ্বর কোনো চিন্তা নেই এইরকম ভাবে সেবক মনে করেন যে আমরা তো বিকৃত আমাদের নিজস্ব কিছু নেই আমরা গুরুপাদ পদ্মের মধ্যে বিকৃত হয়েছি সুতরাং আমাদের চিন্তা আমরা যদি করতে যাই তাহলে গুরুবৈষ্ণব করে কৃপা থেকে আমরা বঞ্চিত আমাদের নিজস্ব কোনো সুখ নেই আমাদের শুধু বিধানের কোনো আতঙ্ক আমাদের রাখতে হবে না সর্বদাই গুরুবৈষ্ণব করে সুখ বিধান এবং ভগবানের সুখ বিধানেই হচ্ছে আমাদের জীবনের সুখান সুতরাং আমাদের সেটাই লক্ষ্য করে চলতে হবে গুরু মহারাজের অনেক আদর্শ এক সময় তিনি বলছেন যে আমি এই কলকাতায় প্রেসের কিছু কাজের জন্য আমি কলকাতায় গিয়েছিলাম আর সেই সময় আমাদের মঠে একটুখানি সচ্ছল অবস্থা ছিল না
তা সেই জন্য আমাকে আমার গুরুদেব মানে ভক্তি বৃন্দকে শুকর সিং মহারাজ বললেন যে তুমি বিষ্ণু বিষ্ণুপুরে যাও, ওখানে গিয়ে তুমি মোটামুটি বলেছিল আমরা ওনাকে ঠাকুমা হয় রূপের শিষ্য, তা ওনার কাছে গিয়ে তুমি কিছু আমার কথা বলবে, কিছু টাকা অর্থ নিয়ে আসবে। তিনি হেঁটে হেঁটে ওখান থেকে চললেন প্রায় চার সাড়ে চার কিলোমিটার রাস্তা, যেতে যেতে একটি এক জায়গায় একটা মোড় আছে, সেখান দিয়ে ঘুরে যেতে হবে এবং জঙ্গল, আর সেখানে যে গিয়েছেন দেখেন যে প্রচুর হাজার হাজার বাতি জ্বলছে। গুরু মহারাজ নিজে আমাদের বলছে যে হাজার হাজার বাতি, আমরা বলছি যে এখানে আমার কি হচ্ছে, এখানে মেলা টেলা হচ্ছে নাকি, দেখেছি যে কোনো শব্দ নেই, শুধু বাতিগুলো জ্বলছে কিন্তু এদিক নড়ছে ওদিকে নড়ছে এবং লিখছে এরূপ। যেই কাছাকাছি আসছে তার সঙ্গে সঙ্গে অনেকে এসে ঘিরে ধরে যে মহারাজ চলুন আমাদের ওখানে দেখলেন যে ওই লোকগুলো যতগুলো আছে গুরু মহারাজকে নিমন্ত্রণ করার জন্য কিন্তু একটা লোকেরও পা কিন্তু মাঠের মধ্যে নেই, মাটিতেই উপরে আছে, ওই রকম উপরে উপরে ওরা চলছে। তখন মনে মনে ভাবলাম এরা তো মৃত্যু এরা ভূত, হ্যাঁ সুতরাং এখন এদের কথা শুনতে হবে, না শুনলে এরা অঘটন ঘটাতে পারে। এই জন্য চলো তো গিয়ে ওখানে গড়বন্দিকে ভূতের বিয়ে দিয়েছেন গুরু মহারাজ, হ্যাঁ গিয়ে আশীর্বাদ করে দিলেন। দেওয়ার পরে গুরু মহারাজকে খাবার জন্য অনেক চেষ্টা করলেন, আমরা পৌঁছে দেবো আপনি যেখানে যাবেন। তারপরে একটা কক্ষে নেমে আসলো, ওরা নিয়ে এসে গুরুমানকে বসিয়ে সব সমস্ত সামগ্রী পালন নিয়ে কৃষ্ণচন্দ্রপুরে মোটামুটি বাড়িতে গিয়ে যে মহারাজ এখন আপনি আর কোন চিন্তা নাই, আমরা এবার ফিরে যাই, হ্যাঁ ঠিক আছে। তারপরে উনি ডাকছেন, হ্যাঁ ওনাকে ডাকাতে উনি বেরিয়ে আসবেন, তুমি এত রাত্রি করতে গেলে যে বিরাট লেট ছিল এই জন্য আমার একটু দেরি হয়েছে, এটা কি করে বলে আমাকে কতজনে পাঠিয়ে দিল, এখানে আমি রাস্তায় ভূতের দিয়ে দিলাম, ওরা অনেক কিছু ফল টল দিল আবার ধ্যান করে দিল আর আমি চলে আসলাম। এই জন্য যারা ভগবানের শরণাগত, হ্যাঁ ভগবানের ভগবান এবং ভগবানের নাম হচ্ছে অভিন্ন তত্ত্ব, নামের উপরে যাদের পুরো বিশ্বাস আছে তারা এই জগতে আর কেউ কিছু করতে পারে না। গুরু মহারাজ বলেন যে তোমরা নাম করবে নিষ্কভাবে নিরাপরাধযুক্ত নাম করার চেষ্টা করবে, তাহলে তোমাদের পরম মঙ্গল হবে। পরিশেষে শেষের সময় গুরু মহারাজ বলছিলেন, হ্যাঁ গুরু মহারাজ মিলিয়ে আমরা কয়েকজন ছিলাম সেই সময়, গুরু মহারাজ যখন অসুস্থ অবস্থা ছিল হসপিটাল থেকে যখন ফিরে এলেন মঠে কলকাতা মঠে, গুরু মহারাজ শুধু বলতেন যে আমি তো রাধার ভক্তপদী সদা গোবিন্দা হরি থাকি, শুধু এই কথাটাই বেশি জোর দিতেন যে আমি শুধু রাধারানীর ভক্তপাতি, অন্য কোনো আমি কৃষ্ণকে রাধা ছাড়া কৃষ্ণকেও আমি আর জানি না, রাধা ভজনে যদি মতি নেই গেলা কৃষ্ণ ভজন তব অকারণে গেল। সুতরাং এর দ্বারা বুঝা যায় যে এরা হচ্ছে সব ভঞ্জরী, তাই আমাদের পরম সৌভাগ্য আমরা সেই আনুগত্যে সেই রূপানি ধারার মধ্যে প্রবেশ করার, বহু জন্মের সৌভাগ্য ক্রমে আমরা এই রূপানি ধারায়
প্রভুপাদের নিকটে তার এক কুড়া কাকা মশাই
ভক্তি কুশল নরসিং মহারাজ প্রভুপাদের শরণাপন্ন হয়ে তিনি মঠবাস জীবন যাপন করছেন। তাই সেই কাকার কাছে এবং প্রভুপাদের কাছে গুরু মহারাজকে অর্পণ করে যান তার মাতা ঠাকুরানী। সর্বোপরি পরম গুরুদেব নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রীমৎ ভক্তি প্রজ্ঞান কেশব গোসাই মহারাজের শ্রীচরণে তাকে অর্পণ করে গেছিলেন। স্বরূপের যেমন রঘু তেমন কেশব গোস্বাই মহারাজের সন্তোষ বা সজ্জন সেবকই হল ঠিক তদ্রূপ সেবক ছিলেন। তিনি প্রথম জীবনে তার নাম ছিল সন্তোষ, খুব অল্পেতেই সন্তোষ, কোনো কিছুতেই তার কখনো অসন্তোষ প্রকাশ পায়নি। যথার্থ নামই তিনি দিয়েছিলেন, তাকে দিয়েছিলেন তার পিতামাতাগণ। পরবর্তীকালে তিনি সজ্জন সেবক ব্রহ্মচারী হয়ে জগতে পরিচিত হয়েছেন। সজ্জন সেবক মানে সাধুগণের তিনি সেবা করতেন। সাধুগণ সমস্ত গৌড়ীয় বৈষ্ণব মহারাজ সন্ন্যাসী সমস্ত ব্রহ্মচারীদের সন্ন্যাসীদের তিনি ওই ছোটবেলাতেই সব ঘরে প্রতি ঘরে ঘরে গিয়ে তিনি ঘর লেপা পোছা করে দিতেন, তাদের পূজার মধ্যে জল রেখে দিতেন, তাদের সমস্ত বস্ত্র ইত্যাদি সেগুলোকে পরিষ্কার করে দিতেন, তারপরে প্রসাদ পাবার সময় সেখানে সমস্ত পাতা ইত্যাদি আসন ইত্যাদি করতেন, প্রসাদ পাওয়া হয়ে গেলে সেই সমস্ত বাসন ইত্যাদি ধৌত করতেন এবং সেই সব জায়গায় তিনি ধৌত করতেন। এই ছিল তার নিত্য সমস্ত বৈষ্ণবগণের নিত্য সেবা। এই সেবার দ্বারাই তিনি সমস্ত বৈষ্ণবের মনকে জয় করেছিলেন এবং তিনি ছিলেন শ্রুতিধর, যা একবার শ্রবণ করতেন তৎক্ষণাৎ তিনি স্মরণ করে রাখতে পারতেন। সেই জন্য তাকে যে সমস্ত শ্লোক ইত্যাদি মুখস্থ করতে দেয়া হতো তিনি দশ দশ গুণ শ্লোক অধিক রূপে মুখস্থ করে তাদেরকে বৈষ্ণবগণকে অধিক সন্তোষ বিধান করতেন। গুরু মহারাজ ভক্তি বিনোদ ইনস্টিটিউটে তিনি পড়াশোনা করতেন, সেখানে এক সময় সেই ওখানে চৈতন্য চরিতামৃতের উপরে বিশেষ জোর দেওয়া হয়েছিল। সেই বিষয়কে তারা পাস না করলে সে কখনো সেই স্কুল থেকে প্রমোশন হতে পারত না। চৈতন্য চরিতামৃতের কোন এক ব্যাখ্যা সম্বন্ধে অধ্যায় জ্ঞান দত্ত ব্রজেন্দ্র নন্দন এই ধরনের কোন ব্যাখ্যা সম্বন্ধে সেখানে প্রশ্ন এসেছিল, তাতে তিনি উত্তর প্রদান করেছিলেন গুরু বৈষ্ণবের মুখে শ্রবণ করে তার অনুভবের কথা এত সুন্দর টিপ্পণী টীকা ইত্যাদি সেখানে বর্ণনা করেছেন যে পরীক্ষক তার একটি সন্তোষ হয়ে 100 নাম্বারের থেকে অধিক শত পার্সেন্টের অধিক নাম্বার দিতে বাধ্য হয়েছিলেন এবং সবাই তারা মুগ্ধ হয়ে গেছে। এইরকম প্রতিভাধর ছিলেন। পরবর্তীকালে তাকে গৌড়ীয় অভিধান বা গৌড়ীয় ডিকশনারি বলা হতো। এমন কোন গ্রন্থ নাই, এমন কোন গ্রন্থের তিনি অংশ নিজের মনের মধ্যে রাখতে পারেনি এরকম কোন পাওয়া যায় না। প্রত্যেকটি গ্রন্থ খুঁটিয়ে খুঁটিয়ে অত্যন্ত নিখুঁত ভাবে তিনি পড়তেন এবং সেই সমস্ত আন্ডারলাইন করে সেই সমস্ত খুব ধারণ করে রাখতেন, যখন যেটি দরকার সমস্ত সেইখান থেকে চয়ন, কত পাতার মধ্যে কোথায় রয়েছে কত নম্বর শ্লোক সেগুলো পুঙ্খানুপুঙ্খ তিনি বর্ণনা করতেন। সেই জন্য তাকে গৌড়ীয় ডিকশনারি বলা হয়েছে বা গৌড়ীয় অভিধান বলা হয়েছে। পরম গুরুদেবের নিকটে শুনলেন ওই যখন তারা জেলখানায় প্রবেশ করেন, সেখানে তখন কোনো ব্রহ্মচারী ছিল না, ওই ছোট সজ্জন সেবক ব্রহ্মচারী, তিনি এই সেবা করবেন, তাদের রান্না করে দেবেন, কিন্তু তখনও তার দীক্ষা হয়নি। জগৎগুরু সিদ্ধ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের নিকট তিনি নাম গ্রহণ করেছেন কিন্তু দীক্ষা হয়নি, সুতরাং রান্না করবেন কি করে। তাই পরম গুরুদেব সেই জেলের মধ্যেই তাকে দীক্ষা দেওয়ার ব্যবস্থা করেছিলেন। পরবর্তীকালে মেদিনীপুরে যাযাবর মহারাজের মঠে সেখানে উপনয়ন ইত্যাদি হয়েছে, কিন্তু দীক্ষা তিনি গুরুপাদ পরম গুরুদেবের নিকটে তিনি গ্রহণ করেছিলেন। তারপরে তিনি সেখান থেকে সমস্ত রান্না টান্না করে সেই জেলের মধ্যে পাঠিয়ে দিতেন এবং তাদের এই সেবা রেগুলার করতেন। এরপরে গুরু মহারাজ গৌড়ীয় বেদান্ত সমিতি প্রতিষ্ঠা হলো। গৌড়ীয় বেদান্ত সমিতি ওই কলকাতার মধ্যে যখন বোসপাড়া লেনে ছিল সেই সময়
পরম গুরুদেবের নিকটে গুরু ভ্রাতাগণ এসেছেন, ওই যে পূজ্যপাদ পুরোহিত মহারাজ বললেন যে তার জ্বর ছিল, 102 দিন জ্বর ছিল, কিন্তু সেই সময় তিনি উঠে সেই সমস্ত সেবা করেছেন, সেই সেবার প্রভাবে গুরু বৈষ্ণবের কৃপায় তার জ্বর তৎক্ষণাৎ কোথা থেকে উঠে চলে গেল, জ্বরের আর কোনো প্রভাব রইল না। এমনই গুরুনিষ্ঠা, এমনই গুরু সেবক ছিলেন, গুরু অন্তর্গত প্রাণ ছিলেন, পরম গুরুদের ছাড়া তিনি কিছু জানতেন না। তিনি একাধারে গুরু ভ্রাতা বৎসল ছিলেন, শিষ্য বৎসল ছিলেন, ভক্ত বৎসল ছিলেন। সেই গুরু মহারাজের জীবনে আমরা দেখতে পাই, গুরু মহারাজ যখন গুরু মহারাজ রূপে প্রকাশ পান তখন তার গুরু ভ্রাতাগণকে পরম গুরুদেব অপ্রকট হওয়ার পরে তিনি রামের মতন সব ভাই ভ্রাতাগুলোকে এক সাথে রেখে তাদেরকে লালন পালন পোষণ এবং গোপনে বহু গুরু ভ্রাতাকে গোপনে তিনি তাদের শরীর স্বাস্থ্য তাদের অসুবিধা সুবিধা জানতেন এবং গোপনে দান করতেন, এটা কাউকে বুঝতে দিতেন না, কাউকে জানতে দিতেন না। গোপনে গিয়ে তিনি তাদের ওষুধ, তাদের চিকিৎসা, তাদের কাপড় বস্ত্র ইত্যাদি গোপনে দিতেন এবং তাদের বলতেন তোমরা কাউকে জানিও না, কাউকে বলিও না। এইরকম ভাবে তিনি গুরু ভ্রাতাদের আকর্ষণ করে রাখতেন। এই জন্য সমস্ত গৌড়ীয় বেদান্ত সমিতির সমস্ত এক রূপে একসাথে গৌড়ীয় বেদান্ত সমিতি তার আনুগত্যে জীবনযাপন করেছেন, তারা ধন্য হয়েছেন। তেমনি ছিলেন পরম গুরুদেবের এক বিশেষ সেবক ছিলেন অনঙ্গ মোহন প্রভু। বহু সেবা গুরু মহারাজ তার অন্তিম সময়ে সেবা করেছেন, মহারাজও বহু সেবা করেছেন, সেবা করে পরম গুরুদেবের বিশেষ কৃপা ভাজন হয়েছেন। পরম গুরুদেবের সময়ে তার বৃহৎ মৃদঙ্গ সেবা অর্থাৎ গৌড়ীয় পত্রিকা, গৌড়ীয় গ্রন্থ সমস্ত সব রচনা পরম গুরুদেবের নিকট থেকে শ্রবণ করে সেগুলোকে লেখনী, এই জন্য পরম গুরুদেবের তাকে গণেশ বলা হতো, পরম গুরুদেবের গণেশ অর্থাৎ সমস্ত লেখনী পরম গুরুদেব সেই গুরু মহারাজের মাধ্যমে লিখতেন, প্রকাশ করতেন এবং তার মাধ্যমে সমস্ত বৃহৎ বিদর্ভ অর্থাৎ প্রেসের দ্বারা সমস্ত জগতে প্রচার করেছেন। গ্রন্থ বহু বহু গ্রন্থ সব রচনা করেছেন এবং তার মধ্যে প্রতি গৌড়ীয় পত্রিকার মধ্যে তার নিজস্ব আর্টিকেল প্রবন্ধ থাকত, অদ্ভুত উৎসব প্রবন্ধ। তখনকার দিনে বিশেষ তার আকর্ষণ ছিল উপাখ্যানের উপদেশ, সেই রকম ভাবে তিনি রচনা করতেন সুন্দর সুন্দর ভগবানের লীলা কথা আখ্যান উপাখ্যানের মাধ্যমে, এবং সেই আখ্যান উপাখ্যানের যে তত্ত্বদর্শন মরাল সেইটা পরবর্তী নিচে নিম্নে ফুটে সেইটা সুন্দরভাবে বিশ্লেষণ করে জগৎকে জানাতেন। আরো পরবর্তীকালে তিনি আচার্য হওয়ার পরেও বহু গ্রন্থ গৌড়ীয় বেদান্ত সমিতি থেকে প্রকাশ করেছেন, পরম গুরুদেবের মনোমিষ্ট পূরণার্থে বহু গ্রন্থ প্রকাশ করেছেন, জগতে প্রচার করেছেন, এবং সর্বোপরি তার বিশেষ অবদান বলে মনে করি সেটি হল পরম গুরুদেবের জীবনী জীবন চরিত্র আলেখ্য তিনি সর্বপ্রথম এবং সেটি রচনা করে জগতে একটি বিশাল কীর্তি স্থাপন করেছেন। গুরুপাদপদ্মের জীবনী রচনা করে তিনি জগতে সারা বিশ্বে শ্রী পরম গুরুদেবের বাণী এবং পরম গুরুদেবের মহিমা জগতে প্রচার করেছেন। এটি একটা তার বিশেষ নিবন্ধন এবং বিশেষ প্রবন্ধ। আরো গুরু মহারাজের ছোট ছোট বাংলা ভাষা মধ্যে বাংলা ভাষাবিদ তিনি খুব ছিলেন এবং অন্যান্য ভাষাও তিনি জানতেন, ইংরাজি, উড়িষ্যা, আসাম, হিন্দি ইত্যাদি খুব সুন্দরভাবে বর্ণনা করতেন, বলতে পারতেন, এবং যেখানে যেখানে প্রচারে যেতেন যে যে আঞ্চলিক ভাষার যে টান টোন এইগুলো খুব সুন্দরভাবে তিনি রপ্ত করতেন এবং সেই সব ভাষার সুন্দর কথা বলতে পারতেন, আনন্দ উপভোগ করতেন, অন্যকে আনন্দ দিতেন। সেই সমস্ত দুটো একটা কথা বাংলা ভাষা যে কত শ্রুতি মধুর, কত প্রহেলিকার মাধ্যমে তিনি বর্ণনা করতেন। গুরু মহারাজ বলতেন, উপদেশ করতেন, ভালো না খাইবে আর ভালো না পরিবে, এই যে মহাপ্রভুর বাণী, তাহলে আমরা প্রশ্ন করতাম তাহলে কি করতে হবে, বলে পচাইয়া পচাইয়া খাইবে, ভালো মন্দ জিনিস খাবে না তাহলে কি করবে, ভালো জিনিস কি পচাইয়া পচাইয়া খাইবে, সুন্দর প্রহেলিকার মাধ্যমে বুঝাতে। আরো বলতেন হরিকথা কীর্তন করতে গিয়ে তিনি বলেছেন, হরি শব্দের অর্থ হরে, হরই হর, হরতি বৈ পুংসাং,
হরে সর্বপাপ হরে সর্বতাপ হরে। আরো সুন্দর বাংলা ভাষায় বলতেন, হরি শব্দের ব্যাখ্যা করতে গিয়ে বলতেন, হরি উপরে হরি হরিষ বাপায়, হরিকে দেখিয়া হরি হরিতে লুকায়। এখানে প্রত্যেকটি শব্দ হরি শব্দে সমস্ত কিছু অর্থের মধ্যে নিহিত আছে। হরির উপরে হরি, এই হরির উপরে কি না, হরি মানে জল, হরি মানে বদ্ধ, হরি মানে ব্যান, হরি মানে সাপ। অর্থাৎ হরির উপরে হরি হরি শোভা পায়, হরির মধ্যে জলের মধ্যে পদ্ম শোভা পাচ্ছে, তার উপরে ব্যান বিরাজ করছে, ব্যান আছে। আর হরিকে দেখিয়া হরি হরিতে লুকায়, হরি অর্থাৎ সাপ এসে সেই ব্যানকে যখন ধরতে যাচ্ছে তখন সে লাভ দিয়ে আবার জলের মধ্যে প্রবেশ করে, হরির মধ্যে লুকায়, হরিকে দেখিয়া হরি হরিতে পায়। অদ্ভুত বাংলা ভাষা, এত শ্রুতি মধুর, এত মাধুর্য মণ্ডিত, গুরু মহারাজের এমন উচ্চারণ ভঙ্গি, বিশেষ করে সংস্কৃত রবলা এই উচ্চারণ গুলো এত স্পষ্ট এত সুন্দর, যা আজ পর্যন্ত আমাদের কানে বাজে। হরে কৃষ্ণ মহামন্ত্র সে এত সুন্দর বর্ণনা, এত সুন্দর ব্যাখ্যা, যা আর কারোর মুখে এখন শোনা যায় না। অনেক তত্ত্ব দর্শন, অনেক তত্ত্ব সিদ্ধান্তের কথা তিনি বলতেন, কিন্তু খুব প্রাঞ্জল ভাষায়। প্রাকৃত কবির কখনো কখনো কথাও তিনি নিতেন, বলতেন এ জগতে পৃথিবীর লোক ভালো তো বাসে না, পৃথিবী ভালো বাসিতে জানে না, যেথায় আছে শুধু ভালোবাসা বাসি সেই দেশে প্রাণ যেতে চায় না। প্রাকৃত কবি জগতে, কিন্তু তিনি সেই সমস্ত কোটও নিয়ে তার বক্তব্যের মধ্যে প্রকাশ করতেন খুব সহজে। বিক্রম মহারাজের সম্বন্ধে কিছু আরো আরো বলতেন যে তোমরা যখন যা কথা শুনবে সব সময় কথাকে প্রকাশ করবে না, কিছু কিছু কথা হজম করতে শিখতে হয়, কথা আবার হজম করতে শিখতে হয়, তাই কথা সব সময় প্রকাশ করলে হয় না, তাতে অপরাধের আশঙ্কা থাকে, তাই কিছু কিছু কথা হজম করতে শিখতে হয়। এই জন্য বলতেন যদি কোনো কথা শোনো তাহলে কানে শুনবে, চোখে দেখবে, কিন্তু মুখে কিছু কবে না। এইরকম সব ছোট ছোট কথার মধ্যে দিয়ে তিনি আমাদের অদ্ভুত অদ্ভুত শিক্ষা সব দিতেন। তিনি পরবর্তীকালে কখনো কখনো আঘাত মানসিক ভাবে তিনি কারোর কাছ থেকে পেতেন, তাহলে অভিমান হতো, অভিমানে তিনি বলতেন যে আমি ওই বহুদিনের পুরনো তো, তাই সিঁদুরে মেঘ দেখলে নড়ায়, আমি বহু আশঙ্কা বহু কিছু আমি দেখেছি জীবনে, তাই আমার বৈষ্ণব অপরাধের বড় ভয়, তাই আমি সব জানলেও সবসময় চাই না বলতে পারি না। কখনো কখনো এও বলেছেন আমি এত সাবধানী অতি সাবধানী যে পান্তা ভাতে ফু দিয়ে খাই, পান্তা ভাত সেটা তো শীতল ঠান্ডা, সেটা তো আমি ফু দিয়ে খাই খুব সাবধানে, সেটাও জীবনযাপন করার চেষ্টা করি যাতে আমার কোনো অপরাধ না হয়, অপরাধের বড় হয়। গুরু মহারাজ বলতেন বৈষ্ণব জগতে বাস করতে গেলে বৈষ্ণবের এটিকেট অর্থাৎ বৈষ্ণবচিত ব্যবহার সেটি আগে রপ্ত করতে হয়। সেটি কেমন, যেমন এত লোক আছে এর মধ্যে দিয়ে চলতে হলে কিরকম চলতে হবে, লাফিয়ে লাফিয়ে লোকের উপর দিয়ে লোকের গা বাড়িয়ে বাড়িয়ে যেতে হবে শরীর স্পর্শ করে, বলেন না সেটা নিচে করে হাত বাড়িয়ে সাবধানে সন্তর্পণে চলতে হবে, এটাও বৈষ্ণবের গুরুর সেবক হয় মান্য অপনা, কে আগে এলো কে পরে এলো এটা বড় কথা নয়, সর্বোপরি হচ্ছে গুরুর সেবক, তাই তাকে মান দিতে হবে, তাকে সম্মান করতে হবে, সকলে সকলকে দণ্ডবোধ করতে হবে। এই দণ্ডবোধ প্রণতির দ্বারা যদি প্রত্যহ ত্রিসন্ধ্যা যদি কেউ দণ্ডবোধ করে তাহলে তার আর অপরাধের ভয় থাকে না। বৈষ্ণবদের সঙ্গে ব্যবহার চলতে ফিরতে অনেক সময় অপরাধ হয়ে যায়, যত যত অপরাধ আছে তার মধ্যে বৈষ্ণব অপরাধ সব থেকে বড় হাতি, এই অপরাধ সমস্ত ভজন ইত্যাদি সব নষ্ট করে দেয়, তাই এর থেকে বাঁচবার একটি সব থেকে সহজ উপায় হচ্ছে ত্রিসন্ধ্যা দণ্ডবোধ প্রণতি করা। এবং দণ্ডবোধ প্রণতির দ্বারা কোনো বৈষ্ণবের যদি অসন্তোষ প্রকাশ পায় তাহলে বুঝতে পারবে যে সেই বৈষ্ণবের নিকটে তোমার অপরাধ আছে, সুতরাং তার সেবা দ্বারা সন্তোষ করে আবার তার মন জয় করো, তাকে প্রসন্ন করো, তাহলে অপরাধ দূর হয়ে যাবে। সুতরাং আমরা দেখতে পাই পুরনো আমাদের গুরু ভ্রাতাগণের মধ্যে এই প্রকার আদান প্রদান, আমরা আগে মঠ মন্দিরের সমস্ত দণ্ডবোধ করতে হতো প্রতি ঘরে ঘরে গিয়ে, আজকাল কিছু কিছু শিক্ষিত দেখা যাচ্ছে, কিন্তু যদি অপরাধের আশঙ্কা থাকে অপরাধ এর থেকে নির্মূল হয়ে যায়। গুরু মহারাজের বহু কথা স্মরণে আসে,
বহুত সুন্দর সুন্দর কথা, দুটো একটা অন্য ভাষার গোহা দুটো একটা বলে দিই। গুরু মহারাজ প্রায় তার বক্তব্যের মধ্যে কখনো কখনো হিন্দি ভাষায় গোহা বলতেন, সেইটি হলো গৌয়া লোকে কুত্তা পালে উস্কা বাছুর ভুকা, আর সালে কো উত্তম খেলাবে বাপ না পাওয়ে রুখা, ঘর কা বহুরি প্রীত না পাওয়ে চিত চোরাই দাসী, ধন না কলিযুগ তেরি তামাশা লোক লাগে আর হাসি। কলিযুগ ধন কেন চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে অবতীর্ণ হয়েছেন তাই এই কলিযুগকে ধন্য কলিযুগ বলা আছে, কিন্তু এই ধন্য কলিযুগে এই রকম ঘটনা সব ঘটছে যারা হিন্দিবাসী বুঝতে পারছেন, আমি বেশি ব্যাখ্যা যাব না। আরো বলতেন সচ্চা কহে তো মারে লড়কা ঝুটা জগৎ ভুলায়, সময় পড়ে গেছে, সচ্চা কহে তো মারে লড়কা ঝুটা জগৎ ভুলায়, গোরাস গলি গলি ফিরে সুরা হই চাল বিকায়, আর ছাত্র মাঝে চোর কো ছোড়ে পতিকে লাগায় পাশি, অন্য কালি যুগ তেরি তামাশা দুঃখ লাগে আর অদ্ভুত সরল হিন্দি ভাষা বাংলা ভাষা তার থেকে চয়ন করে গুরু মহারাজ সর্বত্র প্রচার করেছেন, বিশেষ করে পূর্বাঞ্চল উত্তর পূর্বাঞ্চল, উত্তর পূর্বাঞ্চলে আসাম মেঘালয় নাগাল্যান্ড ত্রিপুরা মণিপুর প্রত্যন্ত দেশে, এবং বাংলার এমন কোন গ্রাম নাই এমন কোন জায়গা নাই যেখানে তিনি যাননি, যেখানে তিনি প্রচার করেন, এবং তার প্রচারের ফলে প্রচুর পরিমাণে বাংলা থেকে বিশেষ করে চব্বিশ পরগনা মেদিনীপুর এবং আসাম থেকে প্রচুর সমস্ত ছেলেরা তাদের জীবনকে উৎসর্গ করে গুরুপাদ পদ্মের আশ্রয় গ্রহণ করে তারা নিজেদের জীবনকান্ড করেছেন, অন্য অন্য বেদান্ত সমিতি ছাড়া অন্য অন্য মঠে সেবক পাওয়া যায় না, আর গৌড়ীয় বেদান্ত সমিতিতে সেবকের পরিপূর্ণ সেবকের উচ্ছ্বাস কেবল গুরুপাদ পদ্মের প্রচারের মাধ্যমে এটা সম্ভব হয়েছে, গুরুপাদ পদ্মের অনন্ত মহিমা সেইখান থেকে কিছু কিছু চয়ন করে বললাম। আপনারা সকলে মনে করেন যে আমি ছোটবেলা থেকে মঠে আছি, গুরুদেবের সঙ্গে বহুদিন আছি, সুতরাং গুরুদেবের মহিমা গুরুদেবের চরিতাবলি আমি বহু কিছু জানি, তা আমাকে ওইরকম মনে করছেন যে এরকম বোধহয় দিব্যজ্ঞ মহারাজের কাছে বহুদিন থাকতেন, দিব্যজ্ঞ মহারাজের সম্বন্ধে বহু কিছু জানেন, সুতরাং আপনাকে বলতে হবে তোমাকে বলতে হবে, গুরু মহারাজ বলছেন কাছে থাকলে কি হবে, কিন্তু আমি তো দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝিনি, তিনি বলছেন পরম গুরুদেবের নিকটে আমি ছিলাম বটে, কিন্তু সেই দাঁত যে কত মূল্যবান তখন আমি উপলব্ধি করতে পারিনি, আজকে বিরোধী উপলব্ধি হচ্ছে, তিনি যখন কাছে ছিলেন তখন তাকে আমি সর্বতভাবে বুঝতে পারিনি, কখনো মান অপমান হয়েছে, কখনো ঝগড়া হয়েছে, কখনো মিল হয়েছে, কখনো অপরাধ হয়েছে, কিন্তু কখনো তিনি আমাকে ছাড়েননি, তিনি সবসময় স্বয়নে স্বপনে জাগরণে সবসময় ওই আমার পুরনো দিনের নাম হরিদাস হরিদাস দেবাদত্ত তিনি চিৎকার করে কখনো কখনো স্বয়নে পর্যন্ত তিনি চিৎকার করে উঠতেন হরিদাস হরিদাস, তিনি আমাকে কখনো ছাড়েননি, এটা তো আমি তখন উপলব্ধি করতে পারিনি, আজ আমার উপলব্ধি হচ্ছে যে তিনি কত আমার পারমার্থিক জগতের কল্যাণকারী। ত্রিবিক্রম মহারাজের সম্বন্ধে বলতে গিয়ে বলি, প্রথম জীবনে তিনি সংসার করেছিলেন, খুব বিদ্বান ছিলেন, বরদিষ্ণু পরিবারে কাল্লার অন্তর্গত কাল্লা মহকুমার অন্তর্গত গোয়াড়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন।